নেও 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 এই জায়গায় সমস্যা হবে তো এইদিকে হেলাম কি কোন দাদা তুই তো ও কি রং ঘুম নেই কাজে ঘুরি গেল কাজে এত বাগদা জ্বালাতন না ভেবে না আর থাকলে কষ্ট হয় সেগুলো তো সেখানে কষ্ট হয় না কিন্তু ওই জায়গায় যে ভুল ঢুলিয়ে যায় বুঝেছো বাঘটা অনেক বড় সাইজের তো ইটে পিঠে সারা ঘেরে চালাবে ইটে পেটে টানা যায় কতদিন মাছ পড়ে না তাই না খান ধরা মানে কি ধরা মানে তো পৃথিবী